জীবনানন্দ দাশের কবিতা হাওয়ার ডাক। গভীর হাওয়ার রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত। সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে। মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছেড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার। সাথে তারার গোল ভেসে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে। কাল এমন চমৎকার রাত ছিল। সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল। আকাশে একদিন ফাঁক ছিল না। পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি। অন্ধকার রাতে অশ্বত্থের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা। জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের ওপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জল জল করছিল বিশাল আকাশ। কাল এমন আশ্চর্য রাত ছিল। যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে, তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে গড়ে উঠেছে। যে রূপসীদের আমি সিরিয়ায়, মিশরে, বিদিশায় মরে যেতে দেখেছি, কাল তারা অতিদূর আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য, জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য, প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য। আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন। আকাশের বিরামকে বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল। আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই সাঁই করে। সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত করিতে প্রান্তরের অজস্র চিত্রার মতো। হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফিল্ডির সবুজ ঘাসের গন্ধে। দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘালে মিলনোন্মত্ত বাহিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমন্থ উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমার হৃদয় পৃথিবী ছেড়ে উড়ে গেল। নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনির মতো গেল উড়ে। একটা দূর নক্ষত্রের মাস্তিকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো। আমাদের মধ্যে একজন কবি আছে পৃথ্বীরাজ আচার্যি, ওর লেখা একটি কবিতা এখন আবৃত্তি করব। আসলে যেহেতু অনেকদিন ধরে কবিতা আবৃত্তি প্র্যাকটিস করা হয় না, তো কবিতা আসলে পড়া হচ্ছে, তো কবিতা পাঠ করছি। আগেটাও পাঠ করেছিলাম, আর এবারে পৃথ্বীরাজের লেখা আকাশচারী কবিতাকে আবৃত্তি করছি, না পাঠ করছি। পৃথ্বীরাজকে দেখতে চাই আগে। পৃথ্বীরাজকে আমরা দেখতে চাই একটু। পৃথ্বীরাজ কোথায় আছে? পৃথ্বীরাজ রাজনীতিবিদ হলে একটা বিশাল বক্তৃতা দিয়ে দিত, কিন্তু এখন সে মানে লুকিয়ে আছে, লজ্জা পাচ্ছে। আচ্ছা, পিছনে চলে আসতো পৃথ্বীরাজের কবিতা ছবি, রাইট? আচ্ছা, আকাশচারী কবিতা পড়ছি। আমাদের হৃদয়ে সুখ জমা হয়, সুখ থেকে সুর তুলে গুনগুনিয়ে ওঠে আমাদের হৃদয়। তুমি বলো পাখি, সব পাখি গান গায় না। উৎসুক তৃষ্ণার্ত দ্বার হয়ে কোন কোন হৃদয় কোকিলের গান শুনে। সব গান কোকিল হতে পারে না। তবুও পৃথিবীতে আমার মতো, তোমার মতো যত প্রাণীর ঠেলাঠেলি, সব প্রাণ পাখি হতে চায়। কোনো কোনো পাখি, কোনো না কোনো পাখি হতে চায় সব। সব থেকে এক অন্তিমে সব হয়ে যায় আমরা। তবুও আমাদের পিছনে অসংখ্য তারুণ্যের ভিড়, লম্বা লোহার শিকলের মতো। তাদের মাঝে
কোনো ক্রমে দুহাত পা তুলে খাঁটি নাড়ে আমাদের আকাশটাই হবার তারা। এই পৃথিবী কি অদ্ভুত সুন্দর, এমনই সুন্দর যা বিমর্ষ করে দিতে পারে, প্রাণ। বারবার চলে যেতে চাই, তবু আঁকড়ে ধরে গভীর থেকে, শিকড় থেকে আঁকড়ে ধরে। মনে হয় একদিন আমরাও পাখি হব নিশ্চয়ই। অসংখ্য তাড়না আমাকেও তাড়া করে বেরিয়েছে বহুকাল। আমাকে শরীরে মগজে অসংখ্য চেতনা, যাদের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি বারবার। আমি কেবল শান্তি খুঁজেছি, কেবলই শান্তি। শীতল খোঁয়াইয়ের তীর ধরে ধরে গিয়ে সবচেয়ে নির্জন প্রান্তরে, যাকে পেয়েছি তোমার মুখ অবয়বে, কোমলতা যেখানে আকাশচুম্বী হয়েছে। কেবল ভালোবাসি বলার জন্য হলেও তো বারবার জন্ম নেওয়া যায়। ধন্যবাদ।